আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের চাটমোহরে অনেক দিন পরে আজকে একটু বৃষ্টি হলো। এই দিকটাতে একদম বৃষ্টি কি জিনিস আমরা ভুলেই গিয়েছিলাম। তো আজকে অনেক দিন পরে কিন্তু একটু বৃষ্টি হওয়াতে আমাদের বেশ ভালো লাগছে এবং আমরা বৃষ্টি হওয়ার পরে আর এক সেকেন্ডও দেরি করিনি, আমরা সোজা রওনা দিলাম আমাদের সেই চিরচেনা চিরল বিলে। তো এই বিলে কিন্তু বেশ বড় বড় পুঁটি রয়েছে এবং দেশীয় মাছ কিন্তু এখনও অনেকই রয়েছে, কারণ এইবার সম্পূর্ণ পানি শুকায়নি। এখানে কোনো বড় মাছ কিন্তু মোটেও নেই, দেশীয় ছোট ছোট মাছগুলো কিন্তু এখানে রয়েছে। তো আমরা এখন বাজে বেলা 11:15। দেখতে পাচ্ছেন আবহাওয়া খুবই সুন্দর, বৃষ্টির পরে আকাশে মেঘ, ঠান্ডা বাতাস, হালকা শীত শীত লাগছে। আমাদের চার টোপ ফেলে আমরা চেষ্টা করব মাছ ধরার জন্য। কি মাছ ধরবে ঠিক বলতে পারছি না, তবে আশা আছে যে আমাদের পুঁটি, ট্যাংরা এই ধরনের মাছ আমরা ধরতে সক্ষম হব। সোজা চলে আসলাম চিরল বিলে। এখন আমরা আমাদের টোপ ফেলবো। আমাদের বিখ্যাত বাবু ভাই দেখতে পাচ্ছেন, সে অনেক দিন পরে আজকে মাছ ধরতে আসলো, অন্তত এই দেশীয় মাছগুলো। দেখি আমরা আজকে কি করতে পারি। কি দাদা, এত সুন্দর পরিবেশ হয়ে আছে একদম দেখার মতো, এবং এই হালকা হালকা বাতাস রয়েছে, বেশ ঠান্ডা। তো আমরা এর মধ্যেই কিন্তু অলরেডি বসি ফেলে দিয়েছে, দেখা যাক কি হয়। অন্তত আমরা খাওয়ার মাছ ধরে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমাদের বিখ্যাত বাবু ভাই কিন্তু সে এখন চেষ্টা করছে, দেখা যাক কি হয়। আর বৃষ্টি কিন্তু মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে, একদম বেশ কিন্তু পানি বৃদ্ধি পেয়ে গেছে। পুকুরে, বিলে, ধান খেতে সব জায়গায় কিন্তু পানি জমাট হয়ে গেছে। আর বর্তমান সময়ে যে পিঁপড়ার ডিম পাওয়া যায়, এগুলো কিন্তু বেশ বড় বড়, এগুলোকে বলা হয় মুড়ি ডিম, একদম মুড়ির মতো বড় বড়। তো এইগুলো দিয়েই কিন্তু বাবু ভাই টোপ ফেলছে। ডিম কিন্তু যে কোনো মাছই কিন্তু এই টোপটি খাবে, এটা কিন্তু নিশ্চিত। আপনি এই যখন এই বড় বড় ডিম দিয়ে যখন বসে ফেলবেন, ট্যাংরা, টাকি, পুঁটি, দেশীয় মাছ কিন্তু সব ধরনের মাছই এই টোপ কিন্তু খেতে আসবে, এটা কিন্তু নিশ্চিত, যদি মাছ থেকে থাকে। দেখুন বাবু ভাই সুন্দর করে টোপ কেটে দিচ্ছে আর ফেলছে। খুব চেষ্টা চলছে আমাদের। বৃষ্টি হলেই কিন্তু মাছ ধরার জন্য একটা প্রবল চেষ্টা চলে, যে যেভাবে পারে। এই জায়গাগুলো ফুল উন্মুক্ত, সবাই মাছ ধরতে পারবে। মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে, দেখুন পানির স্রোত, এগুলো সব বৃষ্টির পানি। আবহাওয়া বেশ সুন্দর, মাছ না পেলেও বিরক্ত লাগছে না, কারণ গরম নেই। আমরা অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করতেছি, কিন্তু এ পর্যন্ত কোনো মাছ আমরা পাচ্ছি না। বাবা রে, ওরে বাবা, খাইরো যাক, একটি ঘাড্ডু মাছ পেয়ে গেলাম। আমরা বলেছিলাম যে এই পিঁপড়ার ডিম দিয়ে সব ধরনের মাছ ধরাই সম্ভব। তো যাক, আমরা প্রথম হিট করে ফেললাম একটি ঘাড্ডু। দেখুন যে এই জায়গাতে পানির স্রোত গড়ছে, পিছনে ধান ক্ষেতের পানি এগুলো। আমি আগেই শুরুতেই বলেছিলাম যে প্রচুর বৃষ্টি হয়েছে, সেই পানিগুলোই গড়াচ্ছে এই দিক দিয়ে। আর তার পাশেই বাবু ভাই বসেছে। বাবু ভাইয়ের চিন্তা হচ্ছে সে ট্যাংরা বা এই টাকি, পুঁটি এই ধরনের মাছ ধরবে। তো যাই হোক, একটি ঘাড্ডু মাছ ধরলো। দেখি আর কি মাছ আমাদের সঙ্গে ধরা দেয়। দেখি আরেকজন কিন্তু মাছ ধরতে চলে এসেছে, আমাদের বিখ্যাত আক্তার ভাই, ওই যে দূরে বসে আছে। বৃষ্টির পরেই কিন্তু একটা মাছ ধরার একটা আমেজ শুরু হয়ে যায় চিরল বিলে, বিশেষ করে দেশীয় মাছ ধরার। অনেকেই অনেক কিছুই নিয়ে আসে, অনেক প্রাচীনতম পদ্ধতিতে কিন্তু এখানে মাছ ধরা হয়। আমরা এসেছি বসে দিয়ে মাছ ধরতে, কি বলি আমরা চেষ্টা করব মাছ ধরার জন্য। ওরে ভাই, এ কি ট্যাংরা উঠছে একটা, জানেন দাদা? ও দাদা, একটি বিশাল একটি ট্যাংরা পেয়ে গেলাম। দেখুন অবিশ্বাস্য একদম। বাবা, আলহামদুলিল্লাহ, আমরা একটি অনেক বড় ট্যাংরা পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমাদের বিখ্যাত বাবু ভাই টেনে তোলাই কষ্ট। ও ওরে বাবা,
ট্যাংরার সাইজ, হ্যাঁ খুশি আমরা। হ্যাঁ আমরা খাওয়ার মাছ ধরতে পারবো, কিন্তু এই ট্যাংরা ধরা কি ঠিক হচ্ছে বলো? পেটে ডিমওয়ালা ট্যাংরা। বাবা ও দাদা আবার একটি ঘাড্ডু। আরে বাবা রে, ঘাড্ডু ঘাড্ডু দেশীয় গজার। গজার তুলি ফেলাইছু পুটি মারছো একটা আগে, পুটি একটাও পাইনি। দুই ঘাড্ডু পাইছি আর এক আমরা ট্যাংরা পাইছি। ট্যাংরা পাইছু? একটা ট্যাংরা পাইছি হাফ কেজি ওজনের। হ্যাঁ কত? হাফ কেজি। তো আমরা অনেকক্ষণ ধরে বসে আছি আমাদের বিখ্যাত। ওরে বাবা রে ভাই দেখো কি সাইজ, ওরে বাবা কি ট্যাংরা, এটা ডগরার সাইজ রে ভাই, ঘাগরার সাইজ। দেখুন বন্ধুরা আমরা এটা পেলাম, এটা আমাদের 4 নাম্বার হিট। আমরা কিন্তু মোটামুটি ভালোই মাছ ধরেছি আজকে আলহামদুলিল্লাহ। আবহাওয়াটা এত সুন্দর এবং আজকে কিন্তু আমরা মাছ ধরতে সক্ষম হয়েছি। যাক, কি দাদা খাওয়ার মাছ কি হয়েছে নাকি? সে মাছ ধরার আগেই কিন্তু খাওয়ার চিন্তা করতেছে সে কিভাবে খাবে, এটা বেশ ভালো। মোটামুটি পানি গড়গড়ায় যাচ্ছে আর মাছ কিন্তু হরহরায় ধরতেছে। এই যে স্রোতের পাশেই কিন্তু মাছ পাচ্ছে, আর কাউকে মাছ পাওয়া দেখিনি। হ্যাঁ দেখা যাক কি হয়, আমরা খুব চেষ্টা করছি, দেখা যাক কি হয়। ওই আরেকজন শিকারি চলে আসলো, ওইদিকে তো শিকারির অভাব নেই ভাই। আয় হায়, টোটাল 15-20 জন পার হয়ে গেছে এদিকে। বাবু ভাই এক কচা টাকি পেয়েছে, দেখুন ব্রো সেই টাকি রে ভাই। বাবু ভাই একটি কচা টাকি পেয়ে গেল। ওইগুলা দিয়ে বানাও। এটা কি দাদা? বাবু ভাই একটু বিশাল মাপের টাকি পেয়ে গেল। ও টাকির কি সাইজ! আস্তে আস্তে কিন্তু প্রচুর লোক বৃদ্ধি পাচ্ছে। মোটামুটি প্রথম ছিল শুধু বাবু ভাই, পরে কিন্তু আস্তে আস্তে কিন্তু এখন প্রায় 15-16 জন হয়ে গেছে। তো অনেক সময় কিন্তু পার করে বাবু ভাই কিন্তু যে কটা মাছ ধরেছে এতে কিন্তু খাওয়ার মাছ এখনো হয়নি বলা চলে। খাওয়ার মাছ হয় নাই মানে কি হয়ে গেছে তোমার ধারণা? টাকি দিয়ে তো খাওয়া হয় যাবে। টাকি হলো কয়খান? বাবু ভাই দুইটা বড় বড় টাকি এবং দুইটা বড় বড় ঘাড্ডু, দুইটা বড় বড় ট্যাংরা, একটা ছোট ট্যাংরা। না বাবু ভাইয়ের খাওয়ার মাছ কিন্তু প্রায় হয়েই গেছে। দেখা যাক কি হয় আর কতক্ষণ সে ধরতে পারে। দীর্ঘদিন পর বৃষ্টি হওয়ার পরে আজকে কিন্তু সবারই মনে একটা আনন্দের জোয়ার বইছে, সবাই কিন্তু মাছ ধরার জন্য চলে আসছে। কিন্তু কেউ মাছ পাচ্ছে আবার কেউ পাচ্ছে না। কিন্তু আমাদের বিখ্যাত বাবু ভাই কিন্তু বেশ কয়েকটা মাছ ধরে ফেলছে। সবাই কিন্তু পুঁটি মাছ ধরার জন্য এখানে এসেছে। বাবু ভাইও সেম তাই এসেছিল, কিন্তু এসে দেখে টাকি আর ঘাড্ডু ধরে। আর যে ট্যাংরা, কি দাদা বাড়ির যাবেন না? হ্যাঁ আপনি তো যা এখন লক্ষণই দেখলাম। তো আমরা এখন চলে যাব। আমরা কিন্তু প্রায় 2.5 ঘন্টার মতো মাছ ধরলাম। দেখি আমাদের বিখ্যাত বাবু ভাই কয়টা মাছ পেয়েছে। কি দাদা? মাছ আমার রুটি দিয়ে আটকা রাখছি। লাফিং মাছ তো এই ভালোই, কিন্তু খারাপ না। টাকি দুইখান কি 2.5 ঘন্টা পরিশ্রমের ফসল এটা। টাকি হচ্ছে 3টা, 2টা ঘাড্ডু, 2টা ট্যাংরা, একটা ছোট ট্যাংরা।
যাই হোক আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, কারণ এই সময়টাতে মাছ ধরতে পারাটাই একটা সৌভাগ্যের ব্যাপার। খুব ভালোই হলো আজকে। যাই হোক আমরা এখন চলে যাব এই চিরল বিল। আর একবার দেখুন এখন ধানে ভরা, আর 3 মাস পরেই কিন্তু পানিতে ভর্তি হয়ে যাবে, তখন কিন্তু এর দৃশ্যপটটাই অন্যরকম হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আশা করি আজকে অনেকদিন পরে আপনাদেরকে একটা ভালো ভিডিও উপহার দিতে পারলাম। আল্লাহ হাফেজ। ছাগল দিলাম দাও, সে কি খাবে?